আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং রেসিপিস বাই নাসরিন। আজকের কুকিং রেসিপিতে থাকছে কেএফসি স্টাইলে উইংস ফ্রাই। এত সহজে কেএফসি স্টাইলে উইংস ফ্রাই করা যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। 16 পিস উইংস নিয়েছি। এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি এবং এক পর্যায়ে 1 টেবিল চামচ ভিনেগার পানির সাথে মিশিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে চিকেনের বাজে গন্ধটা রিমুভ হয়। এবারে মশলাগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লেবুর রস দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। লবণ আর লেবুর রস দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে অন্যান্য মশলা অ্যাড করছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ করে। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। জিরার গুঁড়া 1 টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। চিকেন ফ্রাইয়ের মশলা 2 চা চামচ। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি এখানে হোমমেড চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার করেছি। চিকেন ফ্রাইয়ের মশলার রেসিপির লিংক ভিডিওর নিচে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। চিকেন ফ্রাইয়ের মশলার সাথে গোলমরিচ দেওয়া আছে, তারপরেও আমি এক্সট্রা 1/2 চা চামচ ব্যবহার করেছি আর একটু বেটার রেজাল্ট পাওয়ার জন্য। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়েছে। এবারে আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। কেএফসি স্টাইলের উইংস ফ্রাই করার জন্য কোটিং তৈরি করতে হবে। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর 1/4 চা চামচ লবণ। এবারে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার ড্রাই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবারে চিকেনগুলো দেখে নিচ্ছি। উইংসগুলো আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবারে এক পিস নিয়ে ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। উল্টে পাল্টে সব জায়গায় ময়দা মাখিয়ে নর্মাল পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে 5-7 সেকেন্ডের জন্য। উইংসের পুরো জায়গায় সমানভাবে ময়দাটা লাগিয়ে নিতে হবে। আমি এখানে 2 পিস করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিন দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এবারে আমি পানিতে ডুবিয়ে রাখছি। বেশি সময় ডোবানো যাবে না, তাহলে ময়দাটা গলে যেতে পারে। 5-7 সেকেন্ড রেখেই আবার তুলে নিতে হবে। এবারে পানি থেকে তুলে নিয়ে আবারও কোট করে নিতে হবে। এবারে কোনোভাবেই প্রেসার দিয়ে ময়দা মাখানো যাবে না, আলতো হাতে গড়িয়ে গড়িয়ে ময়দা মেশাতে হবে। ময়দাটা যত ভালোভাবে মাখাতে পারবেন তত বেশি ক্রিসপি হবে আর উইংসগুলো দেখতেও আকারে বড় হবে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি প্রায় 1 মিনিট সময় নিয়ে প্রতি পিসে ময়দা মাখিয়ে নিয়েছি। দর্শক, ময়দা মাখানোটা খুব ভালোভাবে অর্থাৎ পারফেক্ট হলে আপনার উইংসগুলো খেতে কিন্তু দারুণ মজা হবে, ক্রাঞ্চি হবে এবং দেখতেও বেশ সুন্দর লাগবে। আমি আপনাদেরকে 2 পিস করে দেখিয়ে দিলাম। ময়দা মাখানোর পরে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। আর ময়দা মাখিয়ে রেখে দিলে ময়দাটা বসে যাবে এবং ক্রিসপিনেসটা কমে যাবে। দেখুন ময়দা মাখানোর পর দেখতে এমন হয়েছে। চলুন এবার কিচেনে চলে যাই। কেএফসি রেস্টুরেন্টে ভাজার সিস্টেম কিন্তু ভিন্ন, তবে আমরা যেহেতু বাসায় তৈরি করছি তাই আমরা আমাদের মতো ভেজে নেব। একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজতে হবে, তাই পর্যাপ্ত তেল দিতে হবে। আর তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। হাই হিটে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে চুলার আঁচ মিডিয়াম করে দিলাম। আর এবারে গরম তেলে উইংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরে সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কোটিংটা আলগা হয়ে যাবে। এক পাশ ভালোভাবে ব্রাউন লুক চলে আসলে উল্টে দিতে হবে। এক পাশে ব্রাউন কালার চলে আসছে, আমি এবারে উল্টে দিচ্ছি। দেখুন তেলের মধ্যে কিভাবে উইংসগুলো ফুলে উঠেছে। অন্য পাশও আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কতটা চমৎকার আসছে। আর এভাবে আপনার মনের মতো কালার চলে আসলে আপনিও উঠিয়ে নিতে পারেন। এক ব্যাচ উইংস ভেজে নিতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। এটা অনেকটাই চুলার জালের উপর ডিপেন্ড করে। আর আমি এভাবে সবগুলো উইংস ভেজে নিয়েছি। উইংস মাখানো মশলা কিছুটা রয়ে গেছে আর কোটিংয়ের পরে কিছুটা ময়দা রয়ে গেছে। এগুলো পানি দিয়ে গুলিয়ে ভেজে চিপসের মতো করে নিচ্ছি। আর খেতে কিন্তু মেরিডিয়ান চিপসের মতো লাগবে। আপনারাও এটা ট্রাই করতে পারেন। অবশিষ্ট মশলাটা ফেলে না দিয়ে এভাবে চিপসের মতো বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ মজা। কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। উইংস ফ্রাইয়ের সাথে ফ্রেঞ্চ ফ্রাই দারুণ জমে যায়। আর আজকের ডিনারে থাকছে উইংস ফ্রাই, সাথে ফ্রেঞ্চ ফ্রাই সস দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে এভাবে সার্ভ করতে পারেন। দেখুন উইংসগুলোর কালার কতটা সুন্দর হয়েছে এবং অনেক মচমচে হয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ মজা। কেএফসির উইংস ফ্রাইয়ের মতোই স্বাদ পাবেন। কেএফসির উইংস ফ্রাই থেকে কোনো অংশেই কম নয়। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে, কতটা জুসি। নিজের মতো করে স্বাস্থ্যকর পরিবেশে রেস্টুরেন্টের মতো রান্না করার মজাই আলাদা। তো উইংস ফ্রাই তৈরি হয়ে গেল, আর পরিবারের সবাইকে নিয়ে এনজয় করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। আর রান্না রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রতি সপ্তাহে 2টি করে নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি যদি এই ভিডিওর নোটিফিকেশন পেতে চান তাহলে নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো খাবার খান, সুস্থ থাকুন। ইট গুড ফুড, ফিল গুড। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।